এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাশে একটা ঝুড়ি দেওয়া আছে এবং পাখি অলরেডি উড়াউড়ি করছে। আর ঘরটা দেখতে পাচ্ছেন অনেক বড় ঘর। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে গাইস দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই সুন্দর আমার তিলা ঘুঘুর খামার, যেটাতে ডিম বাচ্চা খুব ভালো মতন করতে পারবে। দেখতে পাচ্ছেন এখানে তিলা ঘুঘু আছে, নিচে অলরেডি খেয়ে বেড়াচ্ছে, সাথে দুইটা চড়ুই পাখি আছে। এই আর কি দেখতে পাচ্ছেন তিলা ঘুঘুগুলো অনেক সুন্দর। আর এখানে ডিম বাচ্চা করার জন্য অলরেডি গাছ দিয়ে দিয়েছি একটা বড় ঘরের ভিতরে। আর দেখতে পাচ্ছেন এখানে অনেক সিস্টেমের একটা বাচ্চা করার জন্য চাটুই দিয়ে তাদেরকে বাসা বানিয়ে দিয়েছি এবং ক্যারেট দেওয়া হয়েছে, যেগুলোতে খুব ভালো মতন ডিম বাচ্চা করতে পারবে। ঝুড়ি দেওয়া হয়েছে, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি করে কলোনিটা তৈরি করা হয়েছে। আশা করি আজকের ভিডিওটা অনেক সাপোর্ট করবেন আপনারা আর আমার সাথেই থাকবেন এই আর কি। আর সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা তিলা ঘুঘু কীভাবে ডিম বাচ্চা করাতে হয় এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। এতক্ষণে বলা ছিল আজকে ভিউয়ার্স। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চলুন আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখা আসা যাক। কেউ যেন স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আমার সম্পূর্ণ ভিডিওতে আমি কি বুঝাইতে চাইছি আপনারা কিন্তু বুঝতে পারবেন না। তাহলে চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখে আসা যাক। Hey, what's up guys, welcome back to my bird likes new update videos. Hello everyone, আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাশে একটা ঝুড়ি দেওয়া আছে এবং পাখি অলরেডি উড়াউড়ি করছে। আর ঘরটা দেখতে পাচ্ছেন অনেক বড় ঘর। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখুন ভিউয়ার্স, এটা অনেক বড় সাইজের একটা ঘর বলতে গেলে। আপনারা যারা হচ্ছে মানে বলতে গেলে যারা মুরগি পালন করে থাকেন, যে ব্রয়লার মুরগি বা পোলট্রি মুরগি, সেই ঘরটা বানানোর জন্য যত বড় ঘর বানাতে হয় ঠিক তত বড় আর কি ঘর। আর দেখতে পাচ্ছেন এখানে ডিম বাচ্চা করার জন্য অলরেডি কাপ ঝুলন আছে। আর এটা কিসের খামার সেটা আপনারা হয়তো অনেকে এখনো বুঝতে পারছেন না। পাখি উড়াউড়ি করছে, পাখিগুলো কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। দেখুন, এটা হচ্ছে তিলা ঘুঘু, যেগুলো এখন নেটে ভাইরাল, আপনারা দেখতে চান। সেই তিলা ঘুঘুর খামার, এটা নিজে হাতে করে তৈরি করা, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর সবাই অলরেডি জানতে চান আমার কাছ থেকে যে হচ্ছে ভাই, যে তিলা ঘুঘুর ডিম বাচ্চা কিভাবে করাবো। তিলা ঘুঘুর ডিম বাচ্চা করাতে হলে কখনো খাঁচায় ডিম বাচ্চা করানো যাবে না। যদি আপনি বাচ্চাকাল থেকে পুষে থাকেন তাহলে হয়তো হতে পারে, কিন্তু আপনি যদি ভালোভাবে ডিম বাচ্চা করাতে চান তাহলে দেখতে পাচ্ছেন এখানে অলরেডি যেমন করে ঝুড়ি টুড়ি টাঙানো আছে। এই পাশে দেখতে পাচ্ছেন বাসা তৈরির জন্য কত সুন্দর কোয়ালিটি করে দেওয়া আছে চাটাই দিয়ে। যেভাবে করা হয়েছে এইভাবে আপনাদের করতে হবে। এরকম বড় ঘর দিয়ে, এরকম গাছের ডাল টাল দিয়ে একদম ন্যাচারাল, মানে ন্যাচারালি যেরকম প্রকৃতি থাকে ঠিক তেমন প্রকৃতি দিলে এদের থেকে ডিম বাচ্চা করানো একদম খুবই খুবই সম্ভব। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার সামনে মাথার উপরে উড়ে বেড়াচ্ছে অলরেডি। এখন আপনারা জানতে চাচ্ছেন যে ভাই বড় খাঁচা দিলে হবে কিনা। ভাই বড় খাঁচা দিলেও বেশি একটা ভালো হয় না, কিন্তু যদি এরকম বড় ঘর দেওয়া হয় একটা কলোনি কোয়ালিটির, তাহলে তারা ডিম বাচ্চা করতে অনেক মানে ভালো হয় আর কি। ডিম বাচ্চা করতে কোনো অসুবিধা হয় না। তাই জন্য ভিউয়ার্স আপনাদেরকে দেখালাম। আশা করি আমার ভিডিওগুলো আপনাদেরকে অনেক ভালো লাগে। সবাই আমাকে অনেক অনেক সাপোর্ট করতেছেন, আর ওইভাবে অনেক সাপোর্ট করে যাবেন। আর আমি আপনাদের সাথে আছি, আর আপনারা আমার চ্যানেলের সাথেই থাকবেন। এই দিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আর দেশি পাখি পালন নিয়ে, দেশি পাখি কীভাবে পালন করতে হবে নতুন একটা ভিডিও আসতে চলেছে, সেই ভিডিওটার অপেক্ষায় থাকবেন সবাই। ওই ভিডিওতে দেশি পাখি পালন পদ্ধতি আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো এবং শিখিয়ে দেবো। ওই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন, আজকের ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে এই কারণে আপনাদেরকে বলতে পারছি না। আর দেশি পাখি তো অলরেডি দেখতে পাচ্ছেন যে তেলা ঘুঘু পাখিগুলা অনেকে শখের বিষয়ে পালেন এবং এদের ডাকগুলো শোনার জন্য পালেন, কিন্তু তেলা ঘুঘু পালাটা ঠিক না। তারপরেও অনেকে চাচ্ছেন বা ইউটিউবে ভিডিও দেখতে চান, এই কারণে আমি তৈরি করলাম আপনাদের জন্য, এরকম সেটআপ তৈরি করেছি এই আর কি। তাহলে ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে হয়তো আপনাদের সাথে আবার দেখা হতে পারে। সাথে ছিলাম আমি ডিজে শাহেদ খান, আর আমার বাসা যশোর জেলা চৌগাছাতে। কেউ যদি আমার কাছ থেকে পাখি সংগ্রহ করতে চান তাহলে যশোর জেলা চৌগাছার ভিতরে আসতে হবে। আসলেই আমি দিতে পারবো, কিন্তু পাঠানোর মতন আপাতত কোনো লাইন নেই। আর দেখতেই পাচ্ছেন ঘুঘুগুলো অলরেডি খেয়ে বেড়াচ্ছে, আর উপরে বাসা আছে অলরেডি, এখনও কেউ ডিম দেয়নি। আর ডিম দিলে সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। ততক্ষণে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, আর চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসার সেই পাখি পালন চ্যানেল, আর চ্যানেলের নাম বার্ড লাইকস, আর সাথে ছিলাম আমি ডিজে শাহেদ খান। তাহলে ভিউয়ার্স বাই বাই, ভালো থাকবেন সবাই। আর নতুন ভিডিওর অপেক্ষায় থাকুন। নতুন দেশি ঘুঘুর খামার নিয়ে ভিডিও আসতে চলেছে এবং পালন পদ্ধতি আপনাদেরকে শেখাবো। গুড বাই।